মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করলে কয়েকটা দিক থেকে প্রফিট পাওয়া যায়। 20টা ছাগল নিয়ে আপনি কাজ করতেছেন, 1 বছর আপনি যদি লালন পালন করতে পারেন 20টা ছাগল, এখান থেকে ইনশাল্লাহ আশা করা যায় 100 ছাগল আপনার হয়ে যাবে। 1 বছর আপনি পরিশ্রম করছেন, এখানে কিন্তু আপনার খরচ নাই। 20-30 হাজার টাকা খরচ ধরতে পারেন, 20,000 বা 30,000 আপনি নিজে পরিশ্রম করেন, 30,000 টাকা খরচের মধ্যে আপনি 100 ছাগলের মালিক হয়ে যাবেন কিন্তু 1 বছরের মধ্যে। সবকিছু ঠিকঠাক থাকবে, সফলতা আপনার কাছে ধরা দেবে। মন শক্ত করে আপনি এটা নিয়ে লেগে থাকেন, এটা নিয়ে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ এমন একটা সময় আসবে দেখবেন যে আপনি সফল একটা ব্যক্তি, এবং যারা সফল হয় দেখবেন তাদের কথা কিন্তু সবাই শোনে। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি পাবনা জেলার আমিনপুর তামিলনগর গ্রামের শাকিল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে অসংখ্য অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। মূলত এই ছাগলগুলো শাকিল ভাই বিভিন্ন প্রান্তিক পর্যায়ের খামারিদের কাছ থেকে সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে। সেই সাথে শাকিল ভাই এই ছাগলগুলো কীভাবে লালন পালন করছেন, দূরের ক্রেতাগণ কীভাবে নেবেন, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালনের সুবিধা অসুবিধা সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয় থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ সফলত হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাল দর্শক, চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। শাকিল ভাই, ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায়ই আমার কাছে কিছু কল আসে এরকম যে আমি খামার করেছিলাম, খামার থেকে লস খেয়ে উঠলাম। বেশিরভাগই বলছে যে ভাই আমি সফল একজন খামারি, ভাই আমাকে যদি সময় দেন একটা দিন। এই যে অনেকেই ঝরে পড়ছে, অনেকেই সফল হচ্ছে, মূলত ঝরে পড়া এবং সফল হয় এই দুটো নিয়ে একটু আমাকে আসলে ব্যবসা আপনি যখনই করতে যাবেন এখানে প্রতিবন্ধকতা থাকবে, এটাই স্বাভাবিক। লস এবং লাভ আপনার দুইটাই কিন্তু থাকবে। ব্যবসার মধ্যে দুইটা যখন না থাকবে তখন কিন্তু এটাকে ব্যবসা বলবে না, ঠিক আছে? এখন আপনি যখন এটা আপনি একটা ব্যবসা, আপনি একটা খামার, এটা আপনার একটা ব্যবসা, প্রফেশন, যখন আপনার এটা একটা ব্যবসা হবে তখন কিন্তু আপনি লস লাভ দুটাই থাকবে। এখানে লসটা হয় কখন, এটা বুঝতে হবে। লসটা কখন হয়? যখন আপনার পর্যাপ্ত এবং প্রয়োজনীয় ম্যানেজমেন্ট না থাকবে। এখন আপনি যদি ক্লাস 1-এর ছাত্র হয় ক্লাস 10-এর বই পড়তে যান, অবশ্যই আপনি এখানে কিন্তু খেতে হবে, এটা স্বাভাবিক। এখন আপনার মধ্যে কোনো অক্ষর জ্ঞান নাই, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ যদি আপনি ঠিক মতন না চেনেন, রাইট, তাহলে আপনি রিডিং কিভাবে পড়বেন? এটা কিন্তু একটা ফ্যাক্ট। এখন আপনি এই বিষয়ে অভিজ্ঞতা আপনার নাই, রাইট। ছাগল পালন করতে ছাগলকে ঠান্ডা লাগলে কি ওষুধ দিতে হয়, পিপিআর ধরে গেছে, আপনার খামারে পিপিআর ধরে গেছে, ট্রিটমেন্ট আপনি বোঝেন না, খাবার খরচ কিভাবে কমানো যায় আপনি জানেন না, ঠান্ডা লাগছে কি ওষুধ দিতে আপনি জানেন না, কিভাবে রাখতে হবে জানেন না, শীতের সময় কিভাবে পালন করতে হয়, গ্রীষ্মকালীন সময় কিভাবে লালন পালন করতে হয় আপনি জানেন না। আপনার টাকা আছে, আপনি 20 লাখ টাকা ইনভেস্ট করলেন, তাহলে এই যে আপনার অজ্ঞ, তাহলে আপনার থেকে কিভাবে এটা আশা করা যায় যে আপনি প্রফিট করতে পারবেন? রাইট। ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি যেটা মনে করি, আসলে লস যাওয়ার মূল যে বিষয়গুলো সেটা হচ্ছে, ফার্স্ট যেটা ভুল করে সেটা হচ্ছে জাতটা নিয়ে ভুল করে। জাতটা নিয়ে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলটা তারা শুরু করে না। তারা কি শুরু করে কি 50,000 60,000 টাকা ছাগলগুলো ওগুলো শুরু করে, মনে হয় ইনভেস্ট করলেই মনে হয় প্রফিট আসবে, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতেছে, দেখা যাচ্ছে যে বছর শেষে নিজের যে ক্যাশ টাকাটাই হিসাব পাচ্ছে না। রাইট। ছাগল খামার করছে 20 লাখ টাকা, 2 লাখ টাকার ছাগল কিনছে, এরকম রাখাল রেখেছে। দেখা যাচ্ছে যে কি প্রফিট হবে, এখানে যা প্রফিট হবে তার দ্বিগুণ তো রাখালের বেতনই দিতে হয়। এখানে আপনাকে আমি একটা কথা আমি আগেও বলছি, এখনো বলছি, সেটা হচ্ছে যে আপনার সঠিক ম্যানেজমেন্টই এনে দিতে পারে আপনার খামারের সফলতা। রাইট। আপনি নিজে পরিশ্রম করেন খামারে, আগে এই বিষয়ে আপনি শেখেন, জানেন এটার মধ্যে কি আছে, আপনি 2-10টা খামার পরিদর্শন করেন, 10টা খামারের সাথে আপনি বলছেন যে ভাই আসলেও কি এটা লালন পালন করা লাভজনক, এটা কি ভালো?
যদি দেখেন আপনি 10টা খামারে ঘুরলে আপনার মধ্যে একটা এক্সপিরিয়েন্স এসে যাবে। ছাগল পালনের অনেক প্রশিক্ষণের ব্যবস্থা আছে, সরকারিভাবে বেসরকারিভাবে, 5 দিন 7 দিন 10 দিন 3 মাস এরকম অনেক আছে, 1 মাসের প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থা আছে। আপনি প্রশিক্ষণ নেন, আপনি যদি তাও না পারেন, আপনি 2টা ছাগল কিনে 1 বছর দেখেন, 6 মাস দেখেন খামারিরা কি বলছে, তাদের কথা কাজে মিল আছে কিনা। সব কিছুই করার পরে যেহেতু আপনি প্রফেশন হিসাবে যেহেতু আপনি এটা নিচ্ছেন, তাহলে আপনাকে লং টাইম এটা বিজনেস করবেন অবশ্যই, তাহলে অবশ্যই আপনি 6 মাস দেখে নেন, তারপর আপনি শুরু করেন। আপনি কিছুই বোঝেন না, যদি আপনি শুরু করেন এখানে আপনার লস হবে, এটাই স্বাভাবিক। শাকিল ভাই, আমি আর একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, বিশেষ করে এই যে মুক্তচারণ পদ্ধতিতে আপনি ছাগল পালন করছেন, মুক্তচারণ পদ্ধতির উপর অনেকটা নির্ভর আর কি। সেই ক্ষেত্রে এই যে মুক্তচারণ পদ্ধতিতে আপনি পালন করছেন, খাওয়াচ্ছেন ছাগলগুলো, তো এই মুক্তচারণ পদ্ধতির সুবিধা এবং অসুবিধা যদি একটু আমার দর্শক বন্ধুদের একটু বলতেন। হ্যাঁ, সুন্দর একটা কোশ্চেন আর কি। আসলে দেখেন, মুক্তচারণ পদ্ধতিতে আসলে কিন্তু সবাই কিন্তু আসলে ফ্রিডম চায়, স্বাধীনতা চায়, মুক্ত থাকতে চায়, ঠিক আছে। আসলে দেখেন, আমরা কোনো ছাগলের গলায় কিন্তু আমাদের রশি লাগানো নেই। আমরা কিন্তু আজ পর্যন্ত ছাগল ওইভাবেই করে খাওয়া না, আমরা ছেড়ে দিয়ে খাওয়াই আর কি। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল তো আসলে মুক্তচারণ পদ্ধতিতে চড়ে খাইতে পছন্দ করে। জি, মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করলে আপনার কয়েকটা দিক থেকে প্রফিট পাওয়া যায়, কয়েকটা দিক থেকে ভালো সুবিধা আছে। আসলে সেগুলো হচ্ছে আপনার মূল যে সুবিধাটা, সেটা হচ্ছে আপনার কস্টটা একদম কম, স্বল্প খরচে। কেউ হয়তো যদি মনে করে যে আমার 1 লাখ টাকা পুঁজি আছে, আমি কিছু ছাগল দিয়ে করবো, তাহলে সে 1 লাখ টাকার ছাগলই নেবে, কোনো 1 পয়সা আপনার খাদ্যের জন্য বরাদ্দ রাখতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ দানাদার খাবার ছাড়া। হ্যাঁ, আপনার মুক্তচারণ পদ্ধতিতে আপনি যদি লালন পালন করতে পারেন বা কোনো খামারি যদি করতে পারে, তাহলে কিন্তু তাকে আর পিছনে ফিরে তাকাইতে হবে না। কারণ মুক্তচারণ পদ্ধতিতে যখন আপনি ছাগল পালন করবেন, এই ছাগলগুলা কিন্তু আসলে অন্য যে ছাগলগুলা যেগুলাকে আবদ্ধ রাখা হয় বা বেঁধে পালা হয়, তার থেকে এই ছাগলগুলা কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে, এই ছাগলগুলো ওর থেকে গ্রোথটাও ভালো থাকবে। আচ্ছা, ঠিক আছে। আর আপনার এটার সব দিক থেকেই এটা ফিট থাকবে। যেমন ধরেন যে এই দেখেন, আপনার 1 ঝাঁক ছাগল মুক্তচারণ পদ্ধতি আপনি যদি লালন পালন করেন, তাহলে আপনি হবেন একটা এলাকার বা একটা জেলার বা একটা দেশের সফল খামারিদের একজন। কেন হবেন? কারণ এখানে আপনার লসের হিসাবটা থাকবে না। 20টা ছাগল নিয়ে আপনি কাজ করতেছেন মুক্তচারণ পদ্ধতিতে, আপনি 1 বছর, আসলে ছাগল পালনের হিসাবটা কিন্তু 1 বছর পরে করতে হয়। জি, আপনি 1 মাস পরে থাকি, মূলত 2 বছর বলে থাকি, 1 বছরে একটা ওখান থেকে নেওয়া যায়। তা 1 বছর আপনি যদি লালন পালন করতে পারেন 20টা ছাগল, এখান থেকে ইনশাআল্লাহ আশা করা যায় 100 ছাগল আপনার হয়ে যাবে। আচ্ছা, এখানে 1 বছর আপনি পরিশ্রম করছেন, এখানে কিন্তু আপনার খরচ নাই, তবু একটা ছাগলের পিছনে আপনাকে 1000 টাকা ধরা যায়, বা টোটাল আপনি 20-30 হাজার টাকা খরচ ধরতে পারেন, 20,000 বা 30,000, কিন্তু আপনি নিজে পরিশ্রম করেন, 30,000 টাকা খরচের মধ্যে আপনি 100 ছাগলের মালিক হয়ে যাবেন, কিন্তু 1 বছরের মধ্যে। খরচের মধ্যে হয়তো আনুষঙ্গিক কিছু মেডিসিন, হয়তো আপনার কিছু সময় কিছু লেবারের পিছনে কিছু দিচ্ছেন, হয়তো কিছু সময় সামান্য কিছু খাবার হয়তো কিনছেন, এই খরচ, আর কিন্তু খরচ নেই। 1 সপ্তাহ বৃষ্টি হয়ে আছে, আপনি নিতে পারছেন না মাঠে, সেটাই সেজন্য এই 20,000 বা 30,000 খরচ হবে। আর যখন আপনি মুক্তচারণ পদ্ধতি খাওয়াবেন, যে 100 ছাগল যে হলো 1 বছর পর, এখন কিন্তু একটা ছাগল হইলেই 10 কেজি শরীরে গোস্ত থাকলে কিন্তু 9 থেকে 10,000 টাকা ওর দাম আছে। রাইট, 9 থেকে 10,000 টাকা যদি একটা ছাগল হয়, তা আপনার মোটামুটি এভারেজে আপনি যদি 7,000 টাকা করে বিক্রি করেন 1 বছর পরে, আপনি কিন্তু 20টা ছাগল তো আপনি কিনছেন, বাকি যে 80টা 7,000 করে হলে কিন্তু আপনার 5 থেকে 6 লক্ষ টাকা বিক্রি আছে। আচ্ছা, এখানে কিন্তু আপনার খরচ যাবে কয় টাকা? যে আমি 20 থেকে 30,000 বা 50,000 টাকা ধরলাম, তাহলে কিন্তু বাকি 5 লক্ষ টাকা প্রফিটে থেকে যাবে। তাহলে এইটা কিন্তু একটা সুবিধার মধ্যে একটা বড় সুবিধা। সেকেন্ড যে সুবিধাটা, সেটা হচ্ছে দেখেন, আপনি মুক্তচারণ পদ্ধতি লালন পালন, এটা হাঁটাহাঁটি করবে, দৌড়াদৌড়ি করবে, মুক্ত আকাশের নিচে থাকবে, কখনো বৃষ্টি কখনো রোদ, তাহলে এর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু স্বাভাবিকভাবে বেড়ে যাবে। রোদে ভিটামিন ডিটা পাচ্ছে, ওরা রোদ থেকে ভিটামিন ডিটা পাচ্ছে। আপনার বৃষ্টির সময় যে বৃষ্টি হবে, এমনি স্বাভাবিকভাবে একটা ছাগল বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে, ও কিন্তু এখানে অভ্যস্ততা থাকার কারণে ওর কিন্তু ঠান্ডা লাগছে না। ব্ল্যাক বেঙ্গল ছাগলটা কিন্তু এই জন্যই একটা রোগ সহনশীল একটা জাত, প্রকৃতির সাথে মিশে একদম, মানে প্রকৃতির যে প্রতিকূল পরিবেশের সাথে মানে মিশে ও একদম এটা মানায় নেওয়া শিখে গেছে, একদম মানিয়ে নিতে সক্ষম হয়ে গেছে। তাহলে আপনি এখানে সুবিধাটা পাচ্ছেন হচ্ছে রোগ বলাই খুবই কম হবে। আপনি যখন হাঁটাহাঁটি যখন করছে, তখন কিন্তু ওদের এই যে শরীর সুস্থ রাখতে তো কিন্তু সহায়তা করছে। এই দেখেন, আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা যখনই বেড়ে যাবে, আপনার খামারে রোগ বালাই খুবই কম হবে। সেকেন্ডলি আপনার যেটা হবে, দেখেন ওরা কিন্তু হাঁটাহাঁটি করতেছে, একটা
এটা ব্যায়াম হয়ে যাচ্ছে, কিন্তু ওর ব্যায়াম যখন হয়ে যাচ্ছে তখন হবে কি দেখেন, আমরা যে ব্যায়াম করি শরীর ফিট রাখার জন্য, ওরা কিন্তু বাইরে যখন খাবে তখন কিন্তু বিভিন্ন ধরনের ঘাস লতা পাতা খাবে, ওর কিন্তু বিভিন্ন ধরনের প্রোটিন ওর শরীরে কিন্তু প্রবেশ করবে। সঠিক খাবারটা খাচ্ছে, ঠিক মতন হাঁটাহাঁটি করছে, ব্যায়ামটা হয়ে যাচ্ছে, আপনার ছাগলটা স্বাভাবিক থাকবে, মানে একদম ফিট থাকবে। মূল কথা হচ্ছে ফিট থাকবে একদম, মানুষ যেমন ব্যায়াম করে, জিম করে শরীরকে ফিট রাখার জন্য, আর এটা কিন্তু অটোমেটিক্যালি এটা কিন্তু শরীর ফিট হয়ে যাবে। দেখেন আমাদের ছাগলগুলা শরীরের ছাগল কিন্তু মোটামুটি খারাপ না, আমরা কিন্তু দানাদারের কাছেও যাই না, তো দেখেন মুক্ত চরণ পদ্ধতিতে লালন পালন করি, আলহামদুলিল্লাহ ভালো, এবং প্রত্যেকটা কিন্তু যথেষ্ট স্বাস্থ্য খুবই সুন্দর। আমার হেলদি স্বাস্থ্য যে আমার কাছে এত ভালো লাগছে যে প্রত্যেকটা আপনি ঘুরে ঘুরে দেখলাম যে কোনোটা একটু দুর্বল বা শারীরিকভাবে হাইট ঠিক আছে, সেই ক্ষেত্রে হয়তো ওয়েট কম না, এরকম কোনো ছাগল নেই, হাইট অনুপাতে এদের যে ওয়েটটা প্রয়োজন সবগুলো ফিট আছে। আর এই ফিটটা থাকার একমাত্র কারণ যেটা মনে হচ্ছে যে এই মুক্তচরণ পদ্ধতি। আপনি যখনই মুক্তচরণ পদ্ধতিতে ছাগল লালন পালন করবেন, আপনার নিজের সাথে আপনি কম্পেয়ার করবেন অন্য একজন খামারি, হয়তো সে আবদ্ধ অবস্থায় পালতেছে বা স্টল ফিডিং করতেছে, তার সাথে আপনার ছাগল আপনি তুলনা করবেন, ছাগলের সাথে তার ছাগল গ্রোথে হবে না, আপনার ছাগলের গ্রোথ ভালো থাকবে। সে কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করছে স্টল ফিডিংয়ে, আর আপনি ফ্রি খরচ করতেছে, মাঠে আপনি হয়তো রাখি খাওয়াচ্ছেন, আপনার ছাগল ওই ছাগল থেকে আপনার শরীর ফিট থাকবে, চেহারা ভালো থাকবে। রোগ ব্যাধি হলে যে প্রাথমিক কোনো ট্রিটমেন্ট আপনার কাছে আছে কিনা? আসলে দেখেন, একটা খামারি হইতে গেলে কয়েকটা দিকে লক্ষ্য রাখতে হয়। আমি কিন্তু একটা কথা বারবার বলি যে আপনার টাকা আছে, কিন্তু আপনি টাকা হিসেবে খরচ করলে আপনি খামারি হয়ে গেলেন তা না। একটা সফল খামারি হতে গেলে কয়েকটা দিকে লক্ষ্য রাখতে হবে, আপনাকে নিজেকে ডাক্তার হতে হবে, রাইট। আর আপনি যদি আপনার ছাগলের ঠান্ডা লাগছে বা জ্বর আসছে, আপনি নিজে বুঝতে পারলেন না, আপনার ছাগল তো এটা থেকে আপনার বড় আকার ধারণ করে, যখন পিপিআর এর পর্যায়ে চলে যাবে তখন আপনি ছাগল বাঁচাইতে পারবেন না। আপনাকে আগে বুঝতে হবে যে আপনার ছাগল আসলে ওর শরীর কেমন আছে, আপনার ছাগলের শরীরে তাপমাত্রাটা কতটুকু আছে, এটা যদি নিজেই আপনি পরিমাপ করতে না পারেন, তাহলে আপনার কিসের খামারি? আপনি তো সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখেন, আমরা যেহেতু এটা নিয়ে কাজ করি দীর্ঘদিন, আমরা কিন্তু আমাদের ডাক্তারের সহায়তা আমরা নেই, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখে, আমাদেরকে হেল্প করে, কিন্তু রাত 12টার সময় একটা ছাগলের পেট ফুলে গেছে, এখন ওই সময় তো তাকে ডাক্তার আমি পাবো না, এখন কি করতে, আমার নিজে যদি ডাক্তার, আমি নিজে যেহেতু বুঝি, তখন আমি নিজে ওখানে ট্রিটমেন্ট দিই, তাহলে কিন্তু আমার এটা ভালো একটা সার্ভিস পাইলাম, তাহলে আমার তাৎক্ষণিক একটা সমাধান। আর যদি আমি এখন সকাল পর্যন্ত ডাক্তারের আশায় থাকি, আল্লাহ না করলে মারা গেল, তাহলে অবশ্যই নিজে কিন্তু শিখতে হবে। আর যদি আপনি নিজে না পারেন, হয়তো যারা পারে তাদের থেকে আপনি শিখে নেবেন যে ভাই এইটা হলে আমি কি করব, পেট ফুললে কি করব, পাতলা পায়খানা হলে আমি কি ওষুধ খাওয়াবো, জ্বর হলে কোনটা খাওয়াবো, ঠান্ডা হলে কি খাওয়াবো, কয়েকটা বেসিক জিনিস যদি আপনার জানা থাকে, অবশ্যই আপনিও সফল খামারি হইতে পারবেন। আসলে এটা তো কঠিন কিছু তা না, বন্য প্রাণীকে কিন্তু নিজের আয়ত্তে নিতে সক্ষম হয়েছি, আর এটা তো আমাদের পোষা প্রাণী, এটাকে কেন আমরা সাধ্যের মধ্যে নিয়ে আসতে পারবো না? আমরা চাইলে কিন্তু মানুষ পারে, হ্যাঁ, মানুষ চাইলে কিন্তু অনেক কিছুই পারে। তা আপনি যদি মনে করেন যে কিছু ছাগল আছে, এই বিষয়ে আপনি কিছু পড়াশোনা করেন, সমস্যা, আপনি সময় দেন, যেহেতু আপনি বছরকে বছর এখানে সময় দেবেন, 2 মাস এখানে লালন পালন করতে কি কি প্রয়োজন হয় এই বিষয়ে আপনি শেখেন, 2-3 মাস শেখেন, আপনার কাজের পাশাপাশি শেখেন, দেখবেন যে প্রত্যেকদিন যদি একটা করে বিষয় আপনি শেখেন, আপনি মাস শেষে দেখবেন অনেক কিছু শিখে গেছেন, বছর শেষে দেখবেন যে আপনার শতাধিক ট্রিটমেন্ট আপনি শিখে গেছেন, তখন আপনার খামারে আপনি নিজে চিকিৎসা দেবেন এবং আপনি অন্যকেও আপনি পরামর্শ দিতে পারবেন। এভাবেই কিন্তু সফল খামারি তৈরি হয়। আর যখন আপনি ট্রিটমেন্টের বিষয়টা আপনার আয়ত্তে নিয়ে আসতে পারবেন, তখন আপনার খামার থেকে প্রফিট করার সম্ভাবনাটা অনেক গুণে বেড়ে যাবে। আর যখন আপনি ট্রিটমেন্টটা আপনি সম্পূর্ণ ডাক্তারের উপর নির্ভর করবেন, এখানে যেমন আপনার আর্থিক দিক থেকে আপনার খরচ বেশি হবে, তখন এটা পড়বে ছাগলের উৎপাদন খরচের উপরে, এটার ব্যয়। প্রান্তিক খামারি অর্থাৎ নতুন উদ্যোক্তা যখন শুরু করবে, কোন বয়সী ছাগলগুলো আসলে তার জন্য নির্বাচন উত্তম বলে? সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে এই প্রশ্নটা আসলে আমাদের নতুন খামারিরা বিশেষ করে করে, ভাই কোন বয়সীগুলো করব। আসলে আমি যেটা মনে করি সেটা হচ্ছে, একবার বাচ্চা হয়েছে বা 2বার বাচ্চা হয়েছে, এই সাইজের ছাগল শুরু করা সবচেয়ে উত্তম। আচ্ছা, বলতে পারেন যে ভাই কিভাবে উত্তম, এটা তো বাচ্চা দিয়েছে কিভাবে, আসলে অনেকে মনে করে কি হয়তো বাচ্চা দেয় না, এরকম ছাগল নিয়ে শুরু কর, অনেকের ধারণা, আমি যতটুকু বুঝতে পারি এটা কিন্তু আসলে একটা ভুল ধারণা। আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় যেটা বলে সেটা হচ্ছে, আপনি একবার বাচ্চা হয়েছে বা 2বার বাচ্চা হয়েছে এরকম ছাগল নিয়ে শুরু করেন, এটা নিয়ে শুরু করলে হবে কি, আপনার এই ছাগলগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে,
দ্বিতীয়ত এই ছাগলগুলো বাচ্চা কিন্তু দুটো করে পাচ্ছেন, দুইটা না, মিনিমাম দুইটা, সর্বনিম্ন তিনটা, আমি যদি চারটাও বলি দেয় এই ছাগলগুলো, এই ক্ষেত্রে minimum শাকিল দুইটা। ভাই যে আমি একটা কথা বলে নেই, আমি এর আগে দুটো ছাগল নিয়ে আসছিলাম, একটা ফার্স্ট টাইম বাচ্চা দেওয়ার এবং একটা 2-1 বার বাচ্চা দিছে এরকম। প্রথম যেটা বাচ্চা দিবে ওইটা মানে হিটে আসলো, আমি বিট করালাম, একটা বাচ্চা পেয়েছিলাম, পাটার বাচ্চা। এবং পরবর্তী আমার যে আরেকটা পার্টি ছিল সেটা হচ্ছে আপনার 2 বার বাচ্চা দেওয়া, ওইটা আমি 3টা বাচ্চা পেলাম। এই যে লাভটা আমি নিজে কিন্তু এটা প্র্যাকটিক্যালি প্রমাণ যে প্রথমবার বাচ্চা দিলে একটা কিন্তু, আর দ্বিতীয়বার যেটা বাচ্চা দিয়েছে ওইটা কিন্তু 3টা বাচ্চা পেলাম, তাহলে আমার কিন্তু লাভ ওইটাতে। হ্যাঁ, আমি আপনাকে সেটাই বোঝাইতে চাচ্ছি আমার এক্সপিরিয়েন্স থেকে। সেটা হচ্ছে আপনার ফার্স্ট টাইম যে ছাগলটা বাচ্চা দেবে ও তো ছোট, ও একটা বাচ্চা দেবে, সর্বোচ্চ হলে 2টা বাচ্চা আপনাকে দেবে। 2টা বাচ্চা দেওয়ার পরিমাণ খুবই কম, একটা বাচ্চা ফার্স্ট টাইমে বেশি দেয়। আর বয়স কম যে ছাগলগুলো, ওই ছাগলগুলোর কিন্তু রোগ আক্রান্ত বেশি হয়, ওটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম। বয়স যত বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতাও তত বাড়বে, আর বাচ্চা দেওয়ার ক্যাপাসিটিটাও তত বেড়ে যাবে। বাচ্চা ছাগল নিয়ে আপনি যখন শুরু করবেন, এই ছাগলটা কিন্তু আপনার বাচ্চা দিতে লং টাইম লেগে যাবে, আসলে একটা অনেক সময় লেগে যাবে, বাচ্চাদের একটা সময়ের দরকার আছে। এখানে কিন্তু আপনার একটা যে ধৈর্যের বাচ্চা অনেক সময় ভেঙে যায়, মানে অল্প সময় যখন আপনি এখান থেকে ভালো কিছু প্রফিট পাবেন তখন কিন্তু আপনার ছাগল পালনের উৎসাহটা বেড়ে যাবে। আর লং টাইম হয়ে যাচ্ছে, কোনো প্রফিট আসতেছে না, তখন কিন্তু আপনার উৎসাহটা থাকবে না, যে না আসলে এতদিন ওয়েট করার পরেও ভালো কোনো পাইলাম না। হ্যাঁ, আসলে উৎসাহটা কমে যাবে। প্রথমে যখন বাচ্চা পাবেন তখন কিন্তু ভালো লাগবে, আর ভালো লাগা থেকেই ভালোবাসার সৃষ্টি হবে। আমরা চাচ্ছি এটা যে আপনি যেটা করতে যাচ্ছেন সেটা প্রথমে ভালো লাগাটা আপনার ভিতরে আসতে হবে, তারপর সেখান থেকে ভালোবাসা শুরু হবে, আর যে ভালোবাসার কারণে আপনি সফল একজন উদ্যোক্তা হবেন, এটা আমাদের বিশ্বাস। আমাদের কাছে যে ছাগলগুলো, আমরা তো আসলে দেখেন এগুলা বিভিন্ন সময় কালেকশন করে এগুলাকে খামার উপযোগী করে ভ্যাকসিনেশন করে তারপরে কিন্তু আমরা সেল করতেছি। আমাদের অধিকাংশ ছাগল কিন্তু একবার বাচ্চা হয়েছে এরকম, কারণ আমরা বুঝি খামারিদের কোনটা প্রয়োজন, আমরা কিন্তু এটা বুঝি, আমরা এটা বুঝি দেখে কিন্তু আমরা দেখেন এইসব উন্নত জাত যেটা বলেন ওইগুলো নাই করে কিন্তু আমরা আমাদের দেশীয় জাতটা নিয়ে আমরা কাজ করতেছি, কারণ আমরা জানি, আমরা এটা জানি, এটা বিশ্বাস করি যে না ওটাই সফলতা নেই, এটাই অবশ্যই সফলতা আছে। আর এটা শুধু আমাদের মুখের কথা না বা গল্প না, আসলে এটা এখন দেশের সচেতন নাগরিক যারা তারাও জানে যে না সফলতা আছে, এটাই উন্নত জাত হলে এটাই উন্নত জাত জিনিস, যেটা দেশি এবং গুণে মানেও। দেখেন এই যে ছাগলগুলো মুক্তচরণ পদ্ধতিতেই করতেছে, আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা তো এমনি ন্যাচারাল, এমনি তো আপনার প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে, এটার মাংস এমনি সুস্বাদু না, এটা চামড়ার গুণগত মান এমনি বিশ্ব সেরা না, ঠিক আছে, এটা মাংসের যে স্বাদটা এটা কিন্তু বিশ্ব সেরা না, এজন্যই না, কারণ এটা এজন্যই হয়েছে, এটা একদম ন্যাচারাল, আর আমরা কিন্তু ন্যাচারাল ভাবেই এটাকে গড়ে তুলতেছি, এবং আমরা খামারিদের ওই পরামর্শটাই দিচ্ছি ন্যাচারাল ভাবে। এটাকে কিন্তু আপনি দানাদারের মধ্যে যখন যাবেন এটার মধ্যে বিভিন্ন রকম রাসায়নিক উপাদান থাকবে, এটা স্বাভাবিক, এটা থেকে কিন্তু এটা মুক্ত। এটা বলতে পারেন বর্তমান যুগে প্রাকৃতিকভাবে যদি আপনি লালন পালন করতে পারেন, অর্গানিক ভাবে, যেমন আমরা যেভাবে আমরা পালতেছি অর্গানিক ভাবে, এভাবে যদি পালতে পারেন, এটা যেমন হবে জনসাধারণের জন্য যেমন ঝুঁকিমুক্ত নিরাপদ খাদ্য তালিকায় এটা কিন্তু প্রথম সারিতে থাকবে, এবং আপনার জন্য ভালো। আপনি যখনই দানাদার খাবার নির্ভর হয়ে যাচ্ছেন তখন কিন্তু আপনার খরচটা বেড়ে যাচ্ছে, যখন আপনি অর্গানিক ভাবে পালন করতে যাবেন তখন কিন্তু আপনার খরচটাও কমে আসবে এবং লাভের পরিমাণটা বেশি থাকবে সেখানে। জি জি জি, আমরা আসলে সেই লক্ষ্যেই কিন্তু আসলে আমরা কাজ করতেছি। আমরা কিন্তু খামারিদের এই উপদেশটা বারবার দিই, আমরা কিন্তু ফিড বা দানাদারের পক্ষে না, আমরা বলি যে ভাই আপনারা একটু পরিশ্রম করেন, পরিশ্রম করলে আল্লাহ তাআলা অবশ্যই এর ফল দেবে, আপনি একটু কষ্ট করেন, যে মাঠে নিয়ে আসে, আমি অনেক সময় নিজেই কিন্তু মাঠে খাওয়াচ্ছেন, আপনি হয়তো বিষয়টা বুঝতে পারছেন, আমি কিন্তু নিজেও অনেক সময় করি, কারণ কোনো কাজই ভাই ছোট না, কোনো কাজকে আমি ছোট মনে করি না। আমি কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ ভালো একটা জব করতাম, আমি ওগুলো করে কিন্তু যেটা করতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কারণ আমি পরিশ্রম করতে পারি, আল্লাহ তাআলা আমার 2 হাতে শক্তি দিছে, মেধা দিছে, আমি এগুলা খাটাই। যারা তরুণ উদ্যোক্তা তারাও তো এইভাবে নিজের মেধাকে, নিজের শক্তিকে যথা সময়ে এবং যথা জায়গাতে তারা এগুলা প্রয়োগ করতে পারে, ইনশাআল্লাহ তারাও সাকসেস হতে সময় লাগবে না, সবকিছু ঠিকঠাক থাকবে, সফলতা আপনার কাছে হার মানবে, সফলতা আপনার কাছে ধরা দেবে, আসবে। আর একটা হোঁচট খাইলেন, আপনি যদি ছিটকে যান তাহলে কিন্তু আপনি এখান থেকে সফলতার মুখ আপনি দেখতে পারবেন, আপনি শুধু ব্যর্থতা, সারা জীবন আপনার ব্যর্থতার উপরেই যাবে। 10টা টাকা হারাইছে এক জায়গাতে, এখন ওই 10 টাকা হয়তো আপনার এই আশেপাশে হারাইছে এই জমিতে, এখানে না খুঁজে যদি আপনি খোঁজেন আপনার
এলাকাতে আপনি কিন্তু পাবেন না। রাইট, যেখানে হারাইছে আপনার ওখানেই ওখানেই খুঁজতে হবে। খুঁজতে হবে, আপনি যদি পান ওখানেই পাবেন, তাছাড়া পাবেন না। রাইট। এটা কিন্তু আপনার এখানে ব্যবসা লস হয়েছে জন্য আপনি একদম আপনি ভেঙে পড়া থুতলে যাবে না। পড়লেন। হ্যাঁ, ভেঙে না, পড়া যাবে না। কেন ব্যর্থ হলেন হ্যাঁ, সেই আল্লাহ ব্যর্থতার তাআলা কারণগুলো অনেকভাবে খুঁজে। কিন্তু মানুষকে পরীক্ষা করে, Right. অনেকভাবে পরীক্ষা করে। হইতে পারে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করতেছে, আপনি আনসাকসেস হয়েছেন, অবশ্যই আপনি লেগে আপনার থাকেন, জন্য অবশ্যই সফলতার অপেক্ষা সফলতা করছে। হয়তো ওয়েট করতেছে, হয়তো আপনি ইনশাআল্লাহ এটা লেগে থাকেন, আল্লাহ আপনাকে হতাশ করবেন, ইনশাআল্লাহ এটা থেকে আপনি সাকসেস হতে পারবেন। আর সাকসেস মানে আপনি যখন ব্যর্থতা হইতে হইতে কিন্তু মানুষ আসলে সাকসেস হয়। Success হয়। ছাগলের খামারের পাশাপাশি মুরগি এবং হাঁসের খামার আছে, এবং আমরা বাচ্চা সারা বাংলাদেশে উৎপাদন করি, সারা বাংলাদেশে সেল করি। করছেন। ফার্স্ট টাইম আমি যখন হাঁস নিয়ে শুরু করছিলাম, আমার 1400 হাঁস থেকে আমার প্রায় 700 হাঁস মারা গেল আচ্ছা, 2-3 দিনের মধ্যেই। আমি কিন্তু হাল ছেড়ে দেইনি, দেখে কিন্তু আমি বাংলাদেশের 10টা উদ্যোক্তার মধ্যে একটা উদ্যোক্তা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হয়তো সবাই না চিনলে 2-10-20 লাখ লোক চেনে, 10 লাখ 10-20 লাখ লোক চেনে। দেখ আলহামদুলিল্লাহ, এটা পসিবল হয়েছে আসলে লেগে থাকার কারণে। মানে ব্যর্থতাটা আমি এটা মনে করি আসলে আমি তো মানুষ, জি, মানুষের ব্যর্থতাটা থাকতে পারে, আসলে এটা আসলে এখানে ভেঙে পড়ার আল্লাহ তাআলা কিছু নেই। মানুষকে সৃষ্টির সেরা জীব বানাইছে, সৃষ্টির সেরা জীব হয়ে ব্যর্থতাটা মাথায় নিয়ে বয়ে বেড়ানো আসলে লজ্জাজনক। মন শক্ত করে আপনি এটা নিয়ে লেগে থাকেন, এটা নিয়ে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ এমন একটা সময় আসবে দেখবেন যে আপনি সফল একটা ব্যক্তি, এবং যারা সফল হয় দেখবেন তাদের কথা কিন্তু সবাই শোনে, সবাই তার কাছ থেকে ভালো পরামর্শ আশা করে, এরকম আর কি। তখন দেখবেন যে আপনাদের থেকেই মানুষ আসলে অনেক কিছু আশা করবে, দেশ অনেক কিছু আশা করবে আর কি। তখন আপনি দেশের একটা সম্পদে পরিণত হবেন। ঠিক আছে শাকিল ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল বিক্রয় কেন্দ্রের উত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরও ধন্যবাদ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাকিল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।